আসসালামু আলাইকুম। নিউ ল্যাপটপ টুলসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করব ভিডিওটি আপনারা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আসলে কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও চলে যায়। তো আমাদের হাতে কি আছে? এই হচ্ছে একটি Gigabyte 61 বোর্ড। একটু কাছে আসবেন। এটা হলো Gigabyte 61 বোর্ড এবং এই বোর্ডটি হলো মূলত কি বলে, এই হলো র্যাম 2.2 আর বাকি ইনফরমেশন তো আছে। তো আমরা এটা দেখবো সমস্যাটা কী এবং সমাধান কী। আর আমাদের কাছে এইভাবেই আসে, যেহেতু আমরা সার্ভিস করি, দোকানদারদেরই কাজ বেশি করি, সেই অর্থে এইভাবে খোলা আসে। তো চলুন আমরা এটাকে পাওয়ার দিই আগে, তারপরে দেখি এটা সমস্যাটা কী। তো সর্বপ্রথম পাওয়ার দিলাম। পাওয়ার দেওয়ার পরে আমাদের অ্যানালাইজার কার্ডে 5.3 এখানে কিন্তু বলতেছে সে র্যাম নেই। তো আমরা একটা বিপার লাগিয়ে নিব আগে, সহজ বোঝার জন্য। এই হলো আমাদের বিপার। একবার পাওয়ার দিব। এই হলো আমাদের র্যামের বিপ দিচ্ছে, নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। তো চলুন আমরা এখানে আগে র্যাম লাগিয়ে দেখি। আমরা এই যে আমাদের হাতে দুইটা র্যাম আছে, এই দুইটা র্যাম কিন্তু কনফার্ম র্যাম। এটাও আমার নিজের র্যাম, এটা আর একটা বাইরের র্যাম, আরও 61 একটা বোর্ডের র্যাম থেকে নেওয়া খোলা, সেখান থেকে কাজ করব। আর এটা আমাদের কনফার্ম র্যাম। এই র্যামটা দিয়ে 100% ডিসপ্লে আসবে এবং এটা দিয়েও আসবে। তো আমরা দুইটার থেকে একটা লাগাই দেখি আগে সমস্যাটা কীভাবে কী করা যায়, বা যদি র্যাম লাগালে হয়ে যেতে পারে সেটাকে দেখি। কোনো র্যাম কাউন্ট নেই, বরঞ্চ বিপ দিচ্ছে এবং বিপটা কিন্তু কন্টিনিউয়াস দিচ্ছে, বিপ নর্মাল না, বিপটা কিন্তু কন্টিনিউয়াস দিচ্ছে। এবং পাওয়ারটা এখন অফই হলো, আবারও আসলো। তো চলুন আমরা সোলারটা চেঞ্জ করে দেখি। এই হলো আমাদের সোলার চেঞ্জ। আর আমাদের কিন্তু সোলারটা কোনো ফিজিক্যাল কোনো কিছু আছে কি না সেটা আমরা কিন্তু দেখে নিব। কিন্তু আমি ফার্স্টেই দেখছি আমার এখানে কোনো কিছুই দেখা যায় না, যদি আপনাদেরকে দেখাইনি। তো যাই হোক, আমার এখানে সেকেন্ড সোলারটা লাগাই র্যামটি। এটি হলো আমাদের প্রসেস সিস্টেম, যে এইভাবে অগ্রসর হওয়া লাগবে সামনের দিকে। আবারও পাওয়ার একই, কিন্তু বিপটা কিন্তু কন্টিনিউয়াস। এইটা একটা বিষয়, দেখার বিষয়। তো চলুন আবার এই র্যামটা চেঞ্জ করি, আর একটা র্যাম লাগে আমাদের এই র্যামটি। আবার একবার পাওয়ার দিব, একই বিষয়। আবারও আমি সেকেন্ড সোলার আরেকবার লাগাই দেখব যে কি হয়। এইখানেও একই অবস্থা। এখন আমাদের করণীয় কী আছে? করণীয় আছে কি, আমি একবার সিমসটা খুলে ফেলি। সমস্যা হতে পারে। তো চলুন আরেকবার পাওয়ার দিই। একই বিষয়, একইভাবে একই বিপ দিচ্ছে, একই সিমটম আছে। তো কন্টিনিউয়াস বিপ দিয়ে যাচ্ছে। একটা ডিভাইস লাগানো হয়েছে, সেটাকে তো চিনিই না, সে কন্টিনিউয়াস বিপ দিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এটাকে খুলে ফেলি র্যামটি। তো দুইটা র্যাম লাগানোর পর আসলে দুইটা র্যাম লাগানোর পরে আমরা যেটা পেলাম যে কোনো রকমের র্যাম কাউন্ট হচ্ছে না। তো এখন গিগাবাইটে কিন্তু এই ধরনের অনেক সমস্যা আছে। তো আমরা এখন কি করতে পারি? আমরা সর্বপ্রথম এখানে শর্টকাট কাজ করবো। শর্টকাট কাজ হচ্ছে, আগে আমি বায়োসটা আপগ্রেড করবো, বাকিটা পরে দেখা যাবে। আগে বায়োস আপগ্রেড করার পরে কি হয় সেটা আগে দেখবো। তো চলুন আমরা বায়োসটি আপগ্রেড করি। আর বায়োসটি আপগ্রেড করতে হলে অবশ্যই আমাদের খুলতে হবে। তো চলুন এটাকে খুলি। তো আমরা বায়োসটি খুলে নিই। এখানে আমাদের কিন্তু দুইটা বায়োস আছে, এটা হলো দেখার বিষয়। বায়োস আমাদের দুইটা, তো আমরা কি দুইটাতেই ফাইল দিব? অবশ্যই দুইটাতে ফাইল দিব। আমাদের দুইটা বায়োসই খোলা হয়ে গেল। তো এখন আমরা ফাইল দিব। এটা সেকেন্ড, এটা ফার্স্ট। এটা আমরা সরাই নিই। আমাদের বায়োস রাইটারটা কোথায়? এই হলো আমাদের বায়োস রাইটার। কেবল কোথায়? আমাদের বায়োস রাইটার। এখন রাইট করে নিয়ে গে। আমাদের বায়োস রাইটারের ফাইলটি ওপেন করে নিয়ে আগে।
পাচ্ছেন আমাদের এই ফাইলটি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আমরা বায়াসটি খুলে নিব, খুলে নিয়ে একবার লাগাই নিব, তারপরে বাকিটা। তো বায়াসটি আমরা নিয়ে নিই। আর আমাদের সেকেন্ড বায়াসটি তো করে রাখছি, সেকেন্ড বায়াসটিও করে ফেলছি। তো আমরা আগে ফার্স্টেরটা লাগাবো মেন বায়াস, তারপর সেকেন্ড বায়াস। তো বায়াসটি বসায় নিই। এখন আমাদের সেকেন্ড বায়াসটিও লাগিয়ে নিব। তো বাসটা লাগানো হয়ে গেল। বরাবরের মতো ওয়াশ করতে হবে, তারপরে সময় দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। তো যাই হোক, যতটুকু হয়েছে আমরা ততটুকু আগে কাজ করে নিই, বাকিটা পরে দেখা যাচ্ছে। র্যাম ছিল আমাদের দুইটা, আমি আমার এই র্যামটি লাগাবো। আগে দেখিনি একবার র্যাম ছাড়াই অবস্থা কী হয় সেটাকে দেখতে হবে আমাদের। হলো আমাদের র্যাম ছাড়া সেই বিপার। এখন বাকিটা লাগিয়ে আমরা র্যামটিও লাগাই, এই র্যামটি লাগাবো, আমাদের এই র্যামই আসবে, কারণ যেহেতু এই র্যামটি আমাদের কনফার্ম অবশ্যই আসবে। তো চলুন আমাকে পাওয়ার দিই। আমাদের অ্যানালাইজার কার্ডটা দেখে একটু খেয়াল করতে হবে। অন করলাম, দেখুন আগে যেমন ইমার্জেন্সি বিপ ছিল সেটা কিন্তু চেঞ্জিং হয়েছে, কিন্তু এখন ডিসপ্লে আসে নাই, হয়তো আসবে, সিমস যেহেতু খোলা আছে। ডিসপ্লে চলে আসে আমাদের। তো এখন আমাদের প্রসেসরটাও গরম হচ্ছে, পাশাপাশি আমাদের একটা মনিটরের কানেকশন দিলে হয়ে যাবে। তো চল মোটরের কানেকশন দিই। এই হলো মোটরের কানেকশন। একটু পিসি দিকে মোটর দিয়ে দেখেন, এই ধরনের আমাদের ডিসপ্লে চলে আসছে। প্রসেসরটি গরম, তো আমি একবার রিসেট দিয়ে দিব। এই হলো আমাদের রিসেট, কাউন্ট চেঞ্জ। এই হলো আমাদের ডিসপ্লে, ঠিক আছে। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এখন অফ করে নিই, প্রসেসরটি অনেক গরম হবে যেহেতু হিটসিং নেই। তো দেখতেই পেলেন আসলে যে মাদারবোর্ডটি একেবারে কমপ্লিট হয়ে গেল। তো আসলে মাদারবোর্ড কমপ্লিট করতে আমরা কি করলাম, মাদারবোর্ডের সমস্যা পেলাম যে ইমার্জেন্সি বিপ, র্যাম কাউন্ট করে না। তো আমরা এখানে খুব শর্ট কাটে দেখালাম যে দুইটা বায়াস আমরা আপগ্রেড করে দিলাম। বায়াস আপগ্রেড করার সাথে সাথে আমাদের কিন্তু রেজাল্ট চলে আসলো। তো আসলে আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পেলেন এবং বুঝলেন যে সমস্যাগুলো কেন হয় বা কী কারণে হতে পারে বা সমাধান কীভাবে হতে পারে। তো এটা দুইটার পার্ট ছিল আমাদের এখানে, আমরা দুইটাই দেখালাম যে কীভাবে সমস্যা কেন হয় বা সমাধান কীভাবে করা যায়। তো আশা করব এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে এবং ভিডিওটিতে অবশ্যই আপনারা অনেক রকমের উপকার পাবেন ভিডিওটি দেখে। তো ভিডিওটি যদি আপনাদের উপকার আসে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। আগামীতে আবার চলে আসবো অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মধ্যে এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।